হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে অনেক বৃষ্টি হচ্ছে আর এরই হচ্ছে ফার্স্ট বৈশাখী ঝড়। তাই আমি চিন্তা করলাম এই সিটে রাখার জন্য আপনার জন্য ভিডিও করব। তাই দেখতেই পাচ্ছেন অনেক তুফান চলছে, আকাশ পুরো কালো হয়ে গেছে। ওহো শিট গাইস, দেখেন গাছগুলো কিভাবে নড়চড় করছে গাইস। এটা কিন্তু কোনো গ্রাম না গাইস। হ্যালো গাইস, এখানে এখন বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ঝড় হচ্ছে। এখানে অনেক ঝড় হচ্ছে, দেখতেই পাচ্ছেন এখানে খুবই ঝড় হচ্ছে। অনেক বৃষ্টি হচ্ছে, অনেক। গাইস, এটা হচ্ছে আমার রুমের জানালার পাশে, আপনারা দেখতেই পাচ্ছেন গাইস। ছাদে খুব প্রচন্ড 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 ঝড় হচ্ছে, তাই চিন্তা করলাম ঘরে এসে আপনাদেরকে দেখাই জানালার মাধ্যমে। তো গাইস, আমরা আবার ছাদে যাব কিছুক্ষণ পর, প্রায় 10 মিনিট পর আমরা ছাদে যাব আবার। তখন দেখবো তখনকার আবহাওয়াটা কিরকম থাকে। আমার ফাঁকা দিয়ে আপনাদেরকে দেখার চেষ্টা করছি। ওকে গাইস, তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে ছাদে 10 মিনিট পর। সো লেটস গো। এখন গাইস আপনারা দেখতেই পাচ্ছেন প্রচন্ড রোদ। আমি আমার ভিডিওটি অন করলাম প্রায় 10 বা 11 মিনিট পর। আপনারা দেখতেই পাচ্ছেন এই এই কিছু মিনিটের মধ্যেই কত ফ্রেশ হয়ে গেছে আকাশ, দেখতেই পাচ্ছেন। আমি হাত দিয়ে আপনাদেরকে দেখাই বৃষ্টি। বৃষ্টি এখনো রয়েছে খুবই, কিন্তু খুবই কম। আশেপাশে আপনারা দেখতেই পাচ্ছেন হালকা হালকা মেঘ রয়েছে, কিন্তু এখানে সূর্যটি খুবই উত্তাপ, এখন উত্তপ্ত রয়েছে সূর্য। দ্যাটস আ নাইস